হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। অ্যান্ড এখন আমি সকাল থেকে আমার এই ভিডিওটা আমি স্টার্ট করতে চলেছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি সসপ্যানে এখানে জল, কিছু তুলসী পাতা, 2-3টে লবঙ্গ, এলাচ একটা আর গোলমরিচ দিয়েছি একটুখানি ম্যাশ করে। কারণ এটা একটা মেডিসিন বলে তৈরি করছি, মেডিসিন বলতে পারো তোমরা, কিন্তু এটা আমি লাস্ট 8 মান্থের থেকে ইউজ করে চলেছি। এটা আমার হাজব্যান্ড রোজ তৈরি করে দেয়, কিন্তু আজকে আমাকে জিনিসগুলো তৈরি করে দিছে। তুলসী পাতা তুলে এনে দিয়েছে, কিন্তু রবিবারটা আমরা তুলসী পাতা তুলি না, যার জন্য আমরা স্যাটারডেতে অ্যাডভান্স তুলে রেখে দিই কিছু তুলসী পাতা। তোমরা দেখতে পাচ্ছ তুলসী পাতা, তারপর গোলমরিচ, লবঙ্গ একটা, 2-3টে লবঙ্গ, একটা এলাচ, আর ব্যাস এ কয়টা। আর নামানোর পর ছেঁকে নিয়ে এটা ম্যাশ করে দেওয়া হবে, পরে চামচ স্পুন দিয়ে ম্যাশ করে দেবো। যখন এটা স্ট্রেন করবো তখন স্ট্রেনার মধ্যে এটা ম্যাশ করে দেবো। যেমন আমরা 4জন খাই, আমার স্বামী, স্ত্রী আর ছেলে। তো 4 কাপ জল দিই, আর প্লাস আর 1 কাপ 5 কাপ জল দিই, আর 1 কাপ জল এটা বয়েল হতে হতে শুকিয়ে যায়, যাতে এই জলটাতে পুরো মেডিসিন যাগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি এগুলো অ্যাবজর্ব হয়ে যায়। তারপর আমরা সবাই 1 কাপ এটা সকালবেলাটা মর্নিং সবচেয়ে আগে, সবচেয়ে প্রথমে আমরা এই মেডিসিনটাই নিই। কিন্তু এটা নিয়ে খুব উপকার পেয়েছি। আমার ছোটো বাচ্চাটা, আমার বেবিটা, যেটা এখন 2 ইয়ার্স হয়নি, এখনও 1.5 ইয়ার্স চলছে, অনেক এই যে কোল্ড ফিভার হয়ে যায় অনেক সময়, তারপর হাঁচি করতে থাকে বা একটা অ্যালার্জি হয়ে যায় নাকে ওকে। তো এটা লাস্ট 8-9 মান্থের থেকে আমরা ইউজ করছি, কিন্তু আমরা খুব উপকার পেয়েছি। এখন পর্যন্ত আমার অ্যালোপ্যাথি কোনো মেডিসিন ইউজ করতে হয়নি কাশির ক্ষেত্রে। তো তোমরাও এই জিনিসগুলো ইউজ করতে পারো, এই জিনিসটা। আর আমি নিজে পার্সোনাল এক্সপিরিয়েন্স আমার হয়েছে বলে আমি তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। আর যদি বাস এই দেখতে দেখতে আমার লাস্ট ভিডিওর এন্ডে আমি স্ট্রেন করার পর আমি কিছুটা কাপ হয়েছে, এটা তোমাদের কাছে শেয়ার করব। আর যদি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। এই যে আমি 4 কাপ তৈরি করলাম, সার্ভ করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখতে দেখতে এসে গেলাম আমার ভিডিওর এন্ডে। আর এই যে এইখান থেকে আমাদের কালো তুলসী পাতা আমরা নিই। জাস্ট তোমরা এই মেডিসিনটা ইউজ করবে, আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও যে তোমরা কি ভালো ফল পেয়েছো, কেমন পেয়েছো, এই জিনিসটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। তবে তোমরা নিজের সুন্দর মতো খেয়াল রাখবে। আর ততক্ষণ পর্যন্ত আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের বাসায় আবারও আসবো। তো তোমরা টেক কেয়ার অফ ইউ অল, বাই।